ওয়েলকাম টু দ্য ওয়ে অফ সাকসেস। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আমাদের জিএস মক টেস্ট সেশন। চলো দেখে নেওয়া যাক আজকে জিএস মক টেস্ট সেশনের বেস 10টি কোশ্চেন এবং তার অ্যান্সার। কোশ্চেন 1, আন্ডার হুইচ পার্ডনিং পাওয়ার অফ দ্য প্রেসিডেন্ট ডিউরেশন অফ সেন্টেন্স ইজ রিডিউসড উইদাউট চেঞ্জিং ইট ইজ ক্যারেক্টার। অর্থাৎ এখানে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে প্রেসিডেন্টের কাছে এর মধ্যে কোন পার্ডনিং অর্থাৎ ক্ষমা করার কোন পাওয়ারটা রয়েছে একজন সাজাপ্রাপ্ত ব্যক্তির সাজাকে কম করার ক্ষেত্রে। অপশান এ কমিউটেশন, অপশান বি রেমিশন, অপশান সি রেসপাইট, অপশান ডি রিপ্রাইভ। অ্যান্সার হচ্ছে বি। অর্থাৎ এর এক্সপ্লেনেশনে যদি আমরা যাই তাহলে যা দেখতে পাবো, under Article 72 of the Constitution, the President of India is authorized to grant pardon, reprieve, respite or remission of punishment. অর্থাৎ আমাদের অপশনে ছিল রেমিশন, আমরা পেয়েছি যে একমাত্র প্রেসিডেন্টের হাতে সংবিধানের 72 নম্বর ধারা অনুযায়ী ক্ষমা করার যে সমস্ত জায়গাগুলি রয়েছে সেগুলো হচ্ছে রিপ্রাইভ, রেসপাইট অর রেমিশন অফ পানিশমেন্ট। শুধুমাত্র রাষ্ট্রপতি নয়, রাজ্যপালের ক্ষেত্রেও কিন্তু রাজ্যপালের হাতেও সংবিধান অনুসারে এই ধরনের এই সাজাপ্রাপ্ত ব্যক্তির সাজা কম করার একটি বিশেষ প্রভিশন কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 2, হু অ্যামং দ্য ফলোয়িং ইজ এক্সিকিউটিভ হেড অফ স্টেট ইন ইন্ডিয়া। অর্থাৎ আমাদের দেশ ভারতে এক্সিকিউটিভ হেড কাকে বলা হয়? অপশন এ প্রাইম মিনিস্টার, অপশন বি প্রেসিডেন্ট, অপশন সি ক্যাবিনেট সেক্রেটারি, অপশন ডি ফিনান্স সেক্রেটারি। অ্যান্সার বি, প্রেসিডেন্ট ইজ দ্য এক্সিকিউটিভ হেড অফ স্টেট ইন ইন্ডিয়া। অর্থাৎ ভারতের রাষ্ট্রপতিই হচ্ছে ভারতের শাসন ব্যবস্থার একমাত্র মাথা বা হেড। অল ডিসিশন মেড বাই গভর্নমেন্ট are taken in the name of president. However, the real head of the state is the prime minister. পরবর্তী কোশ্চেন, the maximum part of revenue of Indian Railway comes from transport goods, tickets and other sources. অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়ে তাদের যে ইনকাম, তাদের ইনকামের যে ম্যাক্সিমাম রেভিনিউটা কোথা থেকে তাদের জেনারেট হয়? কোচেস, ট্রান্সপোর্ট অফ গুডস, টিকিট না আদার সোর্স? চলো দেখে নেওয়া যাক এর সঠিক উত্তরটি। এর সঠিক উত্তর হলো অ্যান্সার বি, দ্য ম্যাক্সিমাম রেভিনিউ অফ ইন্ডিয়ান রেলওয়েজ ইউজুয়ালি কামস ফ্রম ট্রান্সপোর্টেশন অফ গুডস। অর্থাৎ আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই যে অনেক স্টেশনে বা অনেক লাইনে রেলের যে লাইন আছে সেই সমস্ত রিজনগুলিতে আমরা যে সাউথ ইস্টার্ন একটু লক্ষ্য করি, অনেক ক্ষেত্রে আমরা দেখি সাউথ ইস্টার্নে প্রচুর পরিমাণে মালগাড়ির সংখ্যা, অর্থাৎ প্যাসেঞ্জার ট্রেনের থেকে বা লোকাল ট্রেনের থেকে মালগাড়ি অনেক বহু মাত্রায় বা বহু সংখ্যক মালগাড়িকে অনেক আগে সিগন্যাল দিয়ে ছেড়ে দেওয়া হয়। এক্ষেত্রে সবার আগে মাথায় রাখতে হবে যে রেলের যে মেইন ইনকাম বা রেভিনিউ সেটা কিন্তু এই মালগাড়ি অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় পণ্য পৌঁছে দিয়ে অর্থাৎ ট্রান্সপোর্টেশন অফ গুডসের মাধ্যমেই কিন্তু আসে। সেই জন্য রেলের কাছে মালগাড়ি চলাচলের যে বিষয়টা অনেক বেশি কিন্তু গুরুত্ব রাখে। পরের প্রশ্ন, ডিসইনভেস্টমেন্ট ইজ অপশন এ অফলোডিং অফ শেয়ার্স অফ প্রাইভেট কোম্পানিজ টু গভর্নমেন্ট, অপশন বি অফলোডিং অফ গভর্নমেন্ট শেয়ার্স টু প্রাইভেট কোম্পানি, অপশন সি ইনক্রিজ অ্যান্ড ইন ইনভেস্টমেন্ট, অপশন ডি ক্লোজিং ডাউন অফ বিজনেস কনসার্নস। অর্থাৎ আমাদের কাছে এখানে জানতে চেয়েছে ডিসইনভেস্টমেন্ট কী। অর্থাৎ ডিসইনভেস্টমেন্ট বলতে আমরা এখানে কী বুঝি? মূলত ডিসইনভেস্টমেন্ট যে ব্যাপারটা সেটা জড়িত রয়েছে আমাদের প্রাইভেটাইজেশনের সাথে। তাহলে চলো দেখে নেওয়া যাক সঠিক উত্তরটি। সঠিক উত্তরটি হলো অপশন বি, ডিসইনভেস্টমেন্ট ইমপ্লাইজ সেলিং শেয়ার্স অফ পাবলিক সেক্টর এন্টারপ্রাইজ বাই গভর্নমেন্ট। অর্থাৎ সরকার তাদের যে বিভিন্ন পাবলিক সেক্টর এন্টারপ্রাইজের যে শেয়ারগুলো রয়েছে তারা অনেক ক্ষেত্রে সেই শেয়ারগুলো যখন বিক্রি করে দেয়, অর্থাৎ এই যে তাদের শেয়ার বিক্রি করার যে ভাবনা চিন্তাটা কী কারণে আসে, যখন গভর্নমেন্ট তার ফিনান্সিয়াল বার্ডেনকে কম করতে চায় তখনই তারা এই পদ্ধতিকে ব্যবহার করে থাকে।
পরের লাইনে আমরা সেই জিনিসটাই দেখতে পাচ্ছি যেটা আমি বললাম, দ্য মেইন এম, মূল লক্ষ্য ডিসইনভেস্টমেন্টের টু রিডিউস ফিনান্সিয়াল বার্ডেন অন গভর্নমেন্ট এন্টারপ্রাইজেস। আশা করছি তোমাদের কাছে জিনিসগুলো ক্লিয়ার হচ্ছে। আরও দেখতে থাকো ভিডিওগুলো, এক্সপ্লেনেশনগুলো আরও ভালোভাবে যদি তোমরা স্টাডি করো তাহলে তোমরা এখান থেকে যেমন অনেক আরও আদার্স ইনফরমেশন গ্যাদার করতে পারবে এবং বিভিন্ন জিনিস সম্পর্কে তোমাদের ভিশনগুলো আরও অনেক বেশি ক্লিয়ারও হবে। চলো চলে যাই আমরা আমাদের নেক্সট স্লাইডে, নেক্সট কোশ্চেনের দিকে। কোশ্চেন 5, হুইচ ওয়ান অফ দ্য ফলোয়িং ইজ নট অ্যান এক্সাম্পল অফ ইনডিরেক্ট ট্যাক্স? ইনডিরেক্ট ট্যাক্সের কোনটা এক্সাম্পল নয়? সেল ট্যাক্স, এক্সাইজ ট্যাক্স, কাস্টম ডিউটি, অপশান ডি হচ্ছে এক্সপেন্ডিচার ট্যাক্স। অ্যান্সার হচ্ছে ডি, এক্সপেন্ডিচার ট্যাক্স ইজ নট অ্যান ইনডিরেক্ট ট্যাক্স। আমরা এক্সপেন্ডিচার ট্যাক্সকে কিন্তু ইনডিরেক্ট ট্যাক্স বলতে পারি না। এক্সপেন্ডিচার মানে কি, যেটা আমরা খরচ করে ফেলছি, সুতরাং সেই জিনিসটাকে অর্থাৎ ব্যয়টা কখনোই ইনডিরেক্ট ট্যাক্সের মধ্যে পড়তে পারে না। সেই জিনিসটাই পরের লাইনে বলা হয়েছে, ইট ইজ ইম্পোজড অন এক্সপেন্ডিচার ডান বাই পিপল রাদার দ্যান ইনকাম অফ পিপল। পরবর্তী কোশ্চেন 6, হুইচ অফ দ্য ফলোয়িং ইজ অ্যান ইম্পর্টেন্ট পোর্ট অফ ইস্টার্ন কোস্ট অফ ইন্ডিয়া? অর্থাৎ ভারতের ইস্টার্ন কোস্টের সবথেকে গুরুত্বপূর্ণ পোর্ট, সবথেকে গুরুত্বপূর্ণ বন্দর কোনটি, সেটা আমাদের কাছে জানতে চেয়েছে। চলো দেখে নেওয়া যাক। অ্যান্সার হচ্ছে বি, বিশাখাপত্তনম, ভাইজাগ। বিশাখাপত্তনম হচ্ছে ইস্টার্ন কোস্ট ইন্ডিয়ার সবথেকে গুরুত্বপূর্ণ একটি বন্দর, ভাইজাগ বন্দর বা বিশাখাপত্তনম বন্দর। ইট ইজ ইউজড ফর বাল্ক ট্রান্সপোর্টেশন, এটা বাল্ক ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিসের বাল্ক ট্রান্সপোর্টেশন? না আয়রন অর্থাৎ লোহা, অর্থাৎ এই ভাইজাগ পোর্টের মাধ্যমে লোহা দেশে থেকে অন্যান্য দেশে অর্থাৎ ইস্ট এশিয়ান কান্ট্রিজ যেগুলো আছে যেমন জাপান, সাউথ কোরিয়া, এই সমস্ত দেশে পৌঁছে দেওয়ার যে ব্যাপারটা সেটা সম্পূর্ণ হয়ে থাকে। পরের স্লাইড, হুইচ অফ দ্য ফলোয়িং ইজ মেইনলি রেসপন্সিবল ফর দ্য ল্যাক অফ ফিমেল পপুলেশন ইন ইন্ডিয়া? এর মধ্যে কোনটা সব ফিমেল মানে মহিলাদের যে পপুলেশন কমের পেছনে কোনটা সবথেকে বেশি এখানে দায়ী, সেটা আমাদের কাছে জানতে চেয়েছে। দেখে নেওয়া যাক চারটে অপশন কী কী আছে। পলিটিক্যাল ফ্যাক্টরস, ইকোনমিক্যাল ফ্যাক্টরস, সোশ্যাল ফ্যাক্টর অর সুপারস্টিশনস। অ্যান্সার হচ্ছে সি, social factors such as dowry and patriarchal mindset along with other prejudice are responsible for lack population of females. অর্থাৎ আজও আমরা আমাদের সমাজে বিভিন্ন জায়গায়, এর আগেও দেখতে পেয়েছি এবং বর্তমানে অনেক ক্ষেত্রে মহিলাদেরকে বিভিন্ন ধরনের পণের জন্য গার্হস্থ্য হিংসার শিকার হতে হয়। সেই কারণে মানুষের মাথায় একটা ধারণা রয়ে যায় যে কন্যা সন্তান জন্মালে তাকে যদি আমরা বিয়ে দিতে চাই তাহলে সেক্ষেত্রে অনেক রকমের খরচা, অনেক রকমের বিষয় চলে আসছে। সেই থেকে তাদের কন্যা সন্তানের প্রতি একটা অনীহা, সেই সঙ্গে একটা পুরুষতান্ত্রিক যে ভাবনা চিন্তা অনেক দিন ধরে তাদের মনের মধ্যে গেঁথে রয়েছে, সেই ভাবনা চিন্তাটাও এর পিছনে একটা বিশাল বড় দায়িত্ব পালন করে চলেছে, এই কন্যা সন্তান কম হওয়া বা কন্যা ভ্রূণ হত্যা করা। এবং যাতে মানুষ এই ধরনের চিন্তাভাবনা, এই প্যাট্রিয়ার্কাল মাইন্ডসেট থেকে বেরিয়ে আসতে পারে বা এই ধরনের চিন্তাভাবনা থেকে যাতে বেরিয়ে আসতে পারে, তার জন্য আমাদের কেন্দ্র সরকার থেকে বেটি বাঁচাও বেটি পড়াওয়ের মতো যে স্কিমগুলো আছে সেগুলোকে কিন্তু তারা সারা দেশের জন্য নিয়ে এসেছে, যার ফলে পরবর্তীতে বিভিন্ন ধরনের যদি আমরা দেখি বিভিন্ন ডেটা যদি এখন আমরা বর্তমানে দেখব যে আগের থেকে বর্তমানে এই বেটি বাঁচাও বেটি পড়াও বা রাজ্যের ক্ষেত্রে যদি আমরা বলি কন্যাশ্রী, এই সমস্ত প্রকল্প জনহিতকর প্রকল্প চালু হওয়ার ফলে কন্যা সন্তান বা কন্যা ভ্রূণ হত্যা করার যে একটা ব্যাপার সেটা কিন্তু অনেক পরিমাণে কিন্তু কমেছে। চলে যাচ্ছি আমরা পরের স্লাইডে। হুইচ স্টেটস আর রিলেটেড উইথ দ্য ডিসপুট অফ মুল্লাপেরিয়াম ড্যাম? মুল্লাপেরিয়াম ড্যামটা কোথায় দেখতে পাওয়া যায় জানতে চেয়েছে। কর্ণাটক অ্যান্ড তামিলনাড়ু, তামিলনাড়ু অ্যান্ড কেরালা, কেরালা অ্যান্ড কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ অ্যান্ড কর্ণাটকা। চলো দেখে নেওয়া যাক অ্যান্সার। অ্যান্সার ইজ বি,
মুল্লাপেরিয়ার ড্যাম ইজ কল্ড মুল্লাপেরিয়ার ড্যাম। মুল্লাপেরিয়ার ড্যামকে মুল্লাই পেরিয়ার ড্যাম বলেও কিন্তু জানা যায়। ইট লাইজ অন পেরিয়ার রিভার, ইডুক্কি ডিস্ট্রিক্ট। এটা পেরিয়ার রিভারের উপরে কেরালার ইডুক্কি ডিস্ট্রিক্টে রয়েছে এবং পেরিয়ার ন্যাশনাল পার্কের কাছে অবস্থিত। থিক্কাডি ইজ লোকেটেড অ্যারাউন্ড ড্যামস রিজার্ভার। অর্থাৎ পেরিয়ার ন্যাশনাল পার্ক, যেটা কিনা থিক্কাডিতে অবস্থিত, এটা এই ড্যামেরই পার্শ্ববর্তী অঞ্চলে। দ্য লোকেশন অফ ড্যাম ইজ কেরালা। এর লোকেশন কেরালায়, কিন্তু এটা অপারেটেড হয় এবং মেনটেন হয় তামিলনাড়ুর দ্বারা। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে এক্সপ্লানেশনের মধ্যেও আমরা অনেক ছোট ছোট ইনফরমেশন পাচ্ছি, যেখান থেকেও কিন্তু অনেক কোশ্চেন আমরা নিজেরাই করতে পারবো এবং তার অ্যান্সারও আমরা এই এক্সপ্লানেশনের মধ্যেই পেয়ে যাব। তাই শুধু কোশ্চেন বা কোশ্চেনের অপশান নয়, তার সাথে আমাদেরকে জানতে হবে কোশ্চেনের এক্সপ্লানেশানকেও। চলো দেখে নিই পরের কোশ্চেন। দ্য ফার্স্ট মেটাল ইউজড বাই ম্যান ওয়াজ অ্যালুমিনিয়াম, কপার, আয়রন, সিলভার। অর্থাৎ মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার করতে শিখেছিল সেইটাই আমাদের এখানে জানতে চেয়েছে। অ্যালুমিনিয়াম, কপার, আয়রন না সিলভার? তারা প্রথম ব্যবহার করতে শিখেছিল কোনটা? অ্যান্সার হচ্ছে বি। প্রথম মানুষ যে ধাতু ব্যবহার করতে শিখেছিল মেটাল, সেইটা হচ্ছে গিয়ে কপার। অর্থাৎ মানুষ সবার প্রথম যে ধাতুটা ব্যবহার করতে শিখেছিল সেটি হলো তামা, অর্থাৎ কপার। একদম শেষ স্লাইডে আমরা চলে এসেছি, 10 নম্বর কোশ্চেন। চলো দেখে নিই কী বলছে 10 নম্বর কোশ্চেনে। দ্য হরপ্পান্স ওয়ার দ্য আর্লিয়েস্ট পিপল টু প্রডিউস সিলস, ব্রোঞ্জ ইমপ্লিমেন্টস, কটন আর বার্লি। অর্থাৎ হরপ্পানরা সেই সময়, হরপ্পায় যারা আর্লিয়েস্ট পিপল যারা ছিল সেই সময়, তারা তখন কি প্রডিউস করেছিল? অর্থাৎ তারা তো অনেক কিছুই ব্যবহার করতে শিখেছিল, এর মধ্যে তারা প্রডিউস করেছিল কোনটা? সিলস, ব্রোঞ্জ ইমপ্লিমেন্টস, কটন না বার্লি? অর্থাৎ তারা কি উৎপাদন করতে শিখেছিল কৃষিজাতভাবে ক্ষেত্রে? অ্যান্সার হচ্ছে সি। দ্য ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন ইজ কনসিডার্ড বার্থ প্লেস অফ কটন। এখান থেকে তোমাদের কিন্তু একটা কোশ্চেন আসতে পারে যে কটনের বার্থ প্লেস হিসেবে কোন সিভিলাইজেশনকে আমরা বলতে পারি? সেটা হচ্ছে ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন। দ্য হারাপ্পান্স ওয়ার দ্য ফার্স্ট to produce and spin cotton. Yarns of spin cotton were excavated at Mohenjo-daro. তাহলে আমরা দেখে নিলাম আমাদের একদম প্রথম 10টি কোশ্চেনের তার অ্যান্সারকে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। থ্যাংক ইউ, হ্যাভ আ গুড ডে।